কি রে আমি বুঝলাম না, তুই কি আমার জল হস্তি মনে করতেছস? হ্যাঁ, নাকি হাতি মনে করতেছস? আমি তো কিছুই বুঝলাম না, তেমন করস কেন? আমার টাচ করে করে দেহস, কেমন কেমন টাচ করস? বেড টাচ? এ এই সত্যি আমার গায়ে হাত দিস না তো প্লিজ। মায়ের মানুষ আমার গায়ে হাত দিলে আমার শরম করে। এইসব করিস না তো ভাই প্লিজ। চুলকায় দে, হ হ বাদাম করছস, একটা চুলকায় দিবি, কিন্তু ব্যাক টাচ করবি না।